শিক্ষা নেব সবার ঠাঁই, শক্ত দেহ গড়তে চাই, ছেলে মেয়ে সব সমান, এই আসরে রাখবো মান, গড়ব সবল স্বেচ্ছা দল, সংগঠনে মাতবি চল, জাতি ভেদার নাই রে নাই, মানুষ হতেই চাই সবাই, সত্য পথে চলবি চল, কিসের আশিস মোদের বল। কবি মজুমদারের লেখা আছে। আমারই লেখা কবিতাটা পাঠ করছি। আসলে জন্মদিন তো একটা আনন্দের দিন, নতুন কিছু পাওয়া সম্ভাবনা। এই কবিতাটার বক্তব্যের মধ্যে একটা নতুন কিছু পাওয়ার আনন্দ আছে আর কি, বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে। কবিতার নাম যায়। জগদ্দল পাহাড় সরানো যায়, নদীর গতিপথ বদলানো যায়, পরমাণু বোমাও নিষ্ক্রিয় করা যায়,
সন্দেহ চিতাকাঠে পোড়ানো যায়, ভাঙাচোরা বিকৃত মুখ সুন্দর করা যায়, বুলডোজার দিয়ে নোনা ধরা বাড়ি ভাঙা যায়, আগাছার জঙ্গল পরিষ্কার করা যায়, কীটনাশক নিষিদ্ধ করা যায়, জৈব সারের উৎস করা যায়, সব রং মিশিয়ে একটাই রং তৈরি করা যায়। কালো মেঘ ফালা ফালা করে সূর্য আনা যায়, যাবতীয় আবর্জনা ডাস্টবিনে ফেলা যায়, যত্রতত্র মলমূত্রের বদলে ল্যাট্রিন ব্যবহার করা যায়, স্বঘোষিত বেতাজ বাদশাদের থাপ্পড় মারা যায়, ঘুন পোকার গর্তে কেরোসিন দেওয়া যায়, গিরগিটিগুলোকে গর্তে ঢোকানো যায়, পথে ঘাটে রবীন্দ্রসঙ্গীত বাজানো যায়, রাস্তার দুপাশে সংস্কৃতির বাগান করা যায়, বিভৎস উলঙ্গকে পোশাক পরানো যায়, লুটে খাওয়া চুষে খাওয়াকে কানমলা দেওয়া যায়, কাকের ময়ূরপুচ্ছ খুলে দেওয়া যায়, প্রতিটি ঘরে সাবান ওয়াশিং মেশিন রাখা যায়। এতদিন অসম্ভব বলতো যায় না, কিছুই যায় না, কিন্তু এখন মনে হচ্ছে যায়, যায়, সব যায়। নমস্কার। প্রতিষ্ঠাতা স্বপন গুরু, তাকে প্রণাম জানিয়ে আমি সব পেয়েছির আসর সম্বন্ধে এবং স্বপন গুরু সম্বন্ধে দু চার কথা বলব। সব পেয়েছির আসরের কথা বলতে গেলে বলতে হয় প্রথমেই স্বপন গুরুর কথা। 1902 সালে 27শে অক্টোবর অধুনা বাংলাদেশের ময়মোহন সিংহের টাঙ্গাইল। পরে তিনি কলকাতায় এসে স্কুল কলেজের শিক্ষা গ্রহণ করেন। পরবর্তীকালে সরকারি আর্ট কলেজে অঙ্কন শিক্ষা করেন। তার আঁকা ছবি দেখতে হলে 1.5 কোটি শর্মার হিংটিং ছট বইটি দেখা দরকার। শুধু যদি আঁকা নিয়েই থাকতেন তবে তাকে বিখ্যাত তিনি হতে পারতেন। বলতে ভুলে গেছি, তার প্রকৃত নাম অখিল নিয়োগী। খেয়া মাসিক পত্রিকা তার সৃষ্টি। তিনি তার সম্পাদক ছিলেন। তখনকার দিনের অনেক বিশিষ্ট লেখকদের লেখা এই পত্রিকায় ছাপা হতো। এছাড়া স্বপন গুরু আরও একটি শিল্পের সঙ্গে যুক্ত ছিলেন, যা হচ্ছে সিনেমা শিল্প। তবে সিনেমা জগতে তিনি খুব একটা সাফল্য পাননি। 1945 সালের 1 মে যুগান্তর পত্রিকার ছোটদের পাত্তারি পাতার দায়িত্ব পান। পরে ওই বছরে 29শে জুলাই শোভাবাজার রাজবাড়িতে সব পেয়েছির আসর প্রতিষ্ঠা করেন। তখন থেকেই তিনি পুরোপুরি শিশু সাহিত্যিক ও শিশু কিশোর সংগঠক হিসাবে পরিচিত হন। এই সব পেয়েছির আসর, যাকে আমরা সপেয়া বলে ডাকি, 82 বছরে পা দিল। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সব পেয়েছি দেশ কবিতার ভাবানুসারী আনন্দময় এই সংগঠনের নামকরণ করেন কবি সুনির্মল বসু। পৃষ্ঠপোষকতায় এগিয়ে এলেন তৎকালীন দৈনিক যুগান্তর পত্রিকা। এই 82 বছরেও কোনোদিন ছেদ পড়েনি এই সংগঠনে। দিনে দিনে এই সংগঠন ডালপালা মেলে বিশাল মহিরুহে পরিণত হয়েছে। যেহেতু এই সংগঠন পুরোপুরি স্বেচ্ছাসেবী সংগঠন, তাই এই মহিরুহের অনেক ডালপালা ক্রমশ শুকিয়ে যাচ্ছে স্বেচ্ছাসেবকদের অভাবে। আমাদের সাঁইথিয়া সব পেয়েছির আসরও এই সংগঠনের একটি শাখা আসর। সাঁইথিয়ার কিছু আধপাগল যুবক যুবতী আমাদের ডাকে সাড়া দিয়ে 1982 সালে শুরু করেছিল এখনকার সংস্থা
আমাদের বড় হতে সাহায্য করেছিল আমোদপুর কবি সুকান্ত সপেয়া। সব পেয়েছিল আসলে সংবিধান অনুযায়ী আমাদের শাখা আসরের একটি পরিচালন সমিতি তৈরি করতে হয়েছিল। আমাদের শহরের প্রবীণ ডাক্তারবাবু অনাথ বন্ধু আচার্য মহাশয় সভাপতি মনোনীত হন এবং সম্পাদক তথা সংঘমিত্রের আসন অলঙ্কৃত করেন সাঁইথিয়ার দক্ষ সংগঠক অধুনা প্রয়াত শ্রী বিজয় কুমার দাস। বর্তমানে দীর্ঘদিন যাবৎ সভাপতির দায়িত্ব সামলাচ্ছেন প্রাক্তন সভাপতির সুযোগ্য পুত্র ডক্টর মণিরঞ্জন আচার্য এবং সংঘমিত্রের মতো গুরুত্বপূর্ণ পদের যোগ্যতার সঙ্গে সামলে চলেছেন সাঁইথিয়া অভেদানন্দ মহাবিদ্যালয়ের অবসরপ্রাপ্ত অধ্যাপক ডক্টর ভাস্কর কুমার কয়ল। এতদিন আমাদের আসরটিকে বাঁচিয়ে রাখতে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সাহায্য করে এসেছেন যারা, তাদের কাছে আমরা চিরঋণী। মূল কেন্দ্রের বিভিন্ন কার্যক্রমের একটি বার্ষিক শিক্ষা শিবির, আমরা আমাদের সোনারকাঠি ভাই বোনেদের নিয়ে শিক্ষা শিবিরে যোগ দিতাম। 1990 সালে আমাদের আসরের ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হয়েছিল, সেখানে বিভিন্ন শাখা আসর যোগ দিয়েছি। স্বপনগুলোর পায়ে প্রণাম জানিয়ে আমার আজকের কথা শেষ করছি। আমরা এই বিশ্বের বুকে গর্ব রম্যময়, সৃষ্টির নবমন্ত্রে ওরা করব দিন বদল। আমরা এই বিশ্বের বুকে গর্ব রম্যময়, সৃষ্টির নবমন্ত্রে ওরা করব দিন বদল। এসো আজ শিল্পী, এসো স্রষ্টা, এই মঞ্চে হাত মেলায়। এসো আজ শিল্পী, এসো স্রষ্টা, এই মঞ্চে হাত মেলায়। এসেছি নতুন নতুন প্রাণ শোনাতে, নতুন নতুন গান। এসেছি নতুন নতুন প্রাণ শোনাতে, নতুন নতুন গান। এসেছি নতুন নতুন প্রাণ শোনাতে, নতুন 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 গান। আমরা এই বিশ্বের বুকে গর্ব রম্যময়, সৃষ্টির নবমন্ত্রে ওরা করব দিন বদল। রঙ্গলোকের অন্ধকার, লক্ষ তারার এই জোয়ার। রঙ্গলোকের অন্ধকার, লক্ষ তারার এই জোয়ার বুঝিয়ে দেবে আর। মাঠে ঘাটে প্রান্তরে লক্ষ জনার অন্তরে, মাঠে ঘাটে প্রান্তরে লক্ষ জনার অন্তরে আর ছড়িয়ে দিতে চায়। এসেছি নতুন নতুন প্রাণ শোনাতে, নতুন নতুন গান। এসেছি নতুন নতুন প্রাণ শোনাতে, নতুন নতুন গান। এসেছি নতুন নতুন প্রাণ শোনাতে, নতুন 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 গান। আমরা এই বিশ্বের বুকে গর্ব রঙ্গময়, সৃষ্টির নবমন্ত্রে ওরা করব দিন বদল। শ্রমের ভারে ক্লান্তিকে, ব্যথার শোকে আর তোকে। শ্রমের ভারে ক্লান্তকে, ব্যথার শোকে আর তোকে আজ জানাই নিমন্ত্রণ। নাট্যগীতের উৎসবে, আনন্দের এই গৌরবে। নাট্যগীতের উৎসবে, আনন্দের এই গৌরবে সব ভুলিয়ে দিতে চাই। এসেছি নতুন নতুন প্রাণ শোনাতে, নতুন নতুন গান। এসেছি নতুন নতুন প্রাণ শোনাতে, নতুন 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 গান। আমরা এই বিশ্বের বুকে গর্ব রম্যময়, সৃষ্টির নবমন্ত্রে ওরা করব দিন বদল। এসো আজ শিল্পী, এসো স্রষ্টা, এক মঞ্চে হাত মেলায়। এসো আজ শিল্পী, এসো স্রষ্টা, এই মঞ্চে হাত মেলায়। এসেছি
হিংসা দেশ ভুলে আমরা থাকতে সবাই চাই, একই মত একই পথ আমরা বোন ভাই। হিংসা দেশ ভুলে আমরা থাকতে সবাই চাই, মিলে মিশে স্ফূর্তি করে সার্থক হবে মোদের খেলা। মিলে মিশে স্ফূর্তি করে সার্থক হবে মোদের খেলা। সব পেয়েছি রাসর সুনাগরিকের মেলা, সব পেয়েছি রাসর সুনাগরিকের মেলা। মানুষ হয়ে উঠব গড়ে হব না পথহারা। মানুষ হয়ে উঠব গড়ে হব না পথহারা। সব পেয়েছি রাসর আমরা, সব পেয়েছি আসর আমরা। সব শুভ হোক, সবে মিলে গড়ে তুলি মঙ্গল লোক। আমাদের আসরে সব শুভ হোক, সবে মিলে গড়ে তুলি মঙ্গল লোক। হেথা জাগে হাসি গান শিশু প্রাণ অফুরান, হেথা জাগে হাসি গান শিশু প্রাণ অফুরান। হেথায় জ্বালিয়ে রাখি জ্ঞানের আলোক, হেথায় জ্বালিয়ে রাখি জ্ঞানের আলোক। আমাদের আসরের সব শুভ হোক, সবে মিলে গড়ে তুলি মঙ্গল লোক। আমাদের আসরের সব শুভ হোক, সবে মিলে গড়ে তুলি মঙ্গল লোক। খেলার আসর মাঝে আমরা জুটি, জীবনের সব সুখ হেথায় লুটি। খেলার আসর মাঝে আমরা জুটি, জীবনের সব সুখ হেথায় লুটি। হেথা আছে প্রীতি সুর গানে প্রাণ ভরপুর, হেথা আছে প্রীতি সুর গানে প্রাণ ভরপুর। সব পেয়েছি রাসরের আজি জয় হোক, সব পেয়েছি রাসরের আজি জয় হোক। আমাদের আসরের সব শুভ হোক, সবে মিলে গড়ে তুলি মঙ্গল লোক। আমাদের আসরের সব শুভ হোক, সবে মিলে গড়ে তুলি মঙ্গল লোক। পতাকা নীল সাদাতে জমির উপর জ্ঞানের প্রদীপ আঁকা। নীল সাদাতে জমির উপর জ্ঞানের প্রদীপ আঁকা। আমাদের আসর পতাকা, আমাদের আসর পতাকা। পতাকা ঊর্ধ্বে রবে, শপথ মোদের সফল হবে। পতাকা ঊর্ধ্বে রবে, শপথ মোদের সফল হবে। সত্য শান্তি সাম্যগীতে তরুণতার পরশ নিতে, ঐক্য শান্তি সাম্যগীতে তরুণতার পরশ নিতে। প্রাণের প্রদীপ জ্বালব বলে আধার সকল থাকবে ঢাকা। প্রাণের প্রদীপ জ্বালব বলে আধার সকল থাকবে ঢাকা। চলবে মোদের
সালের গানটা লেখা, এবং এই গানটা 2000 সালে আমাদের যে অল ইন্ডিয়া ক্যাম্প হয়েছিল সেখানে গানটা আমি শিখিয়েও ছিলাম। তারপর এটা অনেকদিন আর গাওয়াই হয়নি। তো আমাদের স্বপন বুড়োর এটা 125 বছর জন্মবর্ষ, 125 বছর। স্বপন বুড়োর জন্ম হচ্ছে 1902 সালে 27শে অক্টোবর। 1902 সালে 27শে অক্টোবর স্বপন বুড়োর জন্ম, আর প্রয়াণ হচ্ছে 1992 সালে 21শে ফেব্রুয়ারি, 92 সালে। তা এটা ওনার ওই 100তম জন্মবর্ষে এই গানটা রচনা করেছিলাম। সেখানেও হয়েছিল মূলকেন্দ্রের ক্যাম্পে, অল ইন্ডিয়া ক্যাম্পে। স্বপন বুড়ো ছদ্ম নামে অখিল নিয়োগী, লক্ষ শিশুর প্রাণের রাজা জানাই প্রণতি। স্বপন বুড়ো ছদ্ম নামে অখিল নিয়োগী, লক্ষ শিশুর প্রাণের রাজা জানাই প্রণতি। শিশু চেতনার বিকাশ ঘটাতে আনলে যুগান্তর, গড়লে তুমি মোদের তরে সব পেয়েছি আসর। শিশু চেতনার বিকাশ ঘটাতে আনলে যুগান্তর, গড়লে তুমি মোদের তরে সব পেয়েছি আসর। তোমার আশিসে একসাথে চলি কণ্ঠে তোমার গীতি, তোমার আশিসে একসাথে চলি কণ্ঠে তোমার গীতি। লক্ষ শিশুর প্রাণের রাজা জানাই প্রণতি, লক্ষ শিশুর প্রাণের রাজা জানাই প্রণতি। স্বপন বুড়ো ছদ্ম নামে অখিল নিয়োগী, লক্ষ শিশুর প্রাণের রাজা জানাই প্রণতি। কে বেসেছে শিশুদের এমন করে ভালো, সোনার কাঠির পরশ পেয়ে বুঝলো সকল কালো। কে বেসেছে শিশুদের এমন করে ভালো, সোনার কাঠির পরশ পেয়ে বুঝলো সকল কালো। হৃদয় বীণার সাত সুরে মোরা তব বন্দনা গাই, স্বপন